আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন এগরোল তৈরি করে দেখাবো। এগরোলগুলো কিভাবে খুব মচমচে ও মজাদার করা যায় তার সব রকম টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে চিকেন এগরোল তৈরির জন্য আমি 250 গ্রাম চিকেনের ব্রেস্টের কিমা নিয়েছি। এখন এতে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ লবণ ও 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। আর এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। এবার মাংসটা 20 মিনিট ঢেকে রেখে দিব। এখন রোলের শীট তৈরির জন্য একটা বাটিতে ব্যাটার তৈরি করব। এর জন্য প্রথমে একটা ডিম, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, এর চেয়ে বেশি ঘন বা পাতলা করা যাবে না, নয়তো শীট ঠিক মতো হবে না। এখন চিকেন রোলের ভিতরের পুরের মাংসটা রান্নার জন্য একটা প্যানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে দিই আর ঢেকে দিই। পাঁচ মিনিট পর দেখুন মাংস থেকে সামান্য পানি বের হয়েছে। এখন 5টা কাঁচামরিচ টুকরা করে দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আধা কাপ গাজরের মিহি কুচি দিয়ে দিচ্ছি। এতে পুরটা দেখতে যেমন ভালো লাগবে তেমনি খেতেও ভালো লাগবে। আপনারা যে কোনো সবজি দিতে পারেন, যেমন বাঁধাকপি বা মটরশুঁটি। 2 মিনিট পর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর নেড়ে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে বেশিক্ষণ সেদ্ধ করা লাগবে না। এখন পুরটাই একটু আঠালো বানানোর জন্য 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে 1 টেবিল চামচ পানি মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা মাংসে দিয়ে দিচ্ছি।
দেখুন পুরটা বেশ আটালো হয়ে গেছে, তবে পানি রাখা যাবে না। ঢেকে 1-1.5 মিনিট পর দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার জন্য একটা বাটিতে ঢেলে রেখে দিব। এখন শীট তৈরির জন্য একটা প্যানে সামান্য তেল ব্রাশ করে নিব। এবার 1/4 কাপ ব্যাটার দিয়ে ব্রাশের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। তবে ঢেকে দিবেন না, ঢেকে দিলে শীটগুলো শক্ত হবে না। মিনিট খানেক পর শীটের চারপাশে শক্ত হলে স্প্যাচুলার সাহায্যে এভাবে সাইড দিয়ে তুলে উল্টে দিতে হবে। আর অপর পাশটাও সেঁকে নিতে হবে। আমি আরও একটা শীট বানিয়ে দেখাচ্ছি, তবে শীট বানানোর সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে যাতে শীটগুলো পুড়ে না যায়। এভাবে সবগুলো শীট বানাতে হবে। এবার রোলগুলো জোড়া লাগানোর জন্য সামান্য ময়দা ও পানি দিয়ে গাম তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো শীট এরকম পাতলা করে বানিয়ে নিয়েছি। এবার একটা শীট নিয়ে নিলাম, এতে পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। এখন শীটের 3 দিকে ভালোভাবে গাম লাগিয়ে নিচ্ছি, এতে রোলের ভিতর তেল ঢুকবে না। আর এভাবে ভাঁজ দিয়ে শীটটা রোল করে নিচ্ছি। সাইডে বের হয়ে থাকলে এভাবে হাত দিয়ে ভালোভাবে ঢুকিয়ে দিবেন। সবগুলো রোল বানিয়ে নিলাম। আর রোলগুলোর উপরে কোটিং দেওয়ার জন্য একটা বাটিতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচের মতো পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর এতে একটা ডিম দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, কারণ কর্নফ্লাওয়ার আর ডিম দিলে রোলগুলো মুচমুচে হয় বেশি। এখন রোলগুলো ডিম ও কর্নফ্লাওয়ারের মিশ্রণে চুবিয়ে টুস্ট বিস্কুটের গুঁড়ায় এভাবে গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বও ব্যবহার করতে পারেন। সবগুলো রোলে ব্রেড ক্রাম্ব লাগানো হয়ে গেছে। এবার কিছু রোল বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব পরে খাওয়ার জন্য। আর কয়েকটা ভেজে নেব এখন খাওয়ার জন্য। এই জন্য প্যানে 2 কাপ তেল নিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি 4টা রোল দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা কমিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এবার আমি তুলে একটা টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার চেয়ে ঘরে বানালে যে কোনো খাবার বেশি ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে যদি আপনারা আমার রেসিপি অনুযায়ী রোল তৈরি করেন। একটা রোল আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
দেখুন কেমন লাগছে। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।